ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। গুড মর্নিং বন্ধুরা, আমি একটু পরে ওয়ার্কশপে যাব। আমার কাছে একটা alto 800 ফাস্ট ফেসিং প্রেসার এসেছে চেঞ্জ করার জন্য, সেইটা দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি ওয়ার্কশপে। কালকেই খুলে রেখেছিলাম গিয়ারবক্স, আজকে দেখাবো কীভাবে ফিট করে। এটা হলো পুরনো প্লাস কেবল, এটা খুলে ফেলেছি, নতুন লাগাবো প্লাস কেবল। এটা হলো পুরনো ফিশিং প্রেসার, এটা তো রিলিজ বিয়ারিং, তো নতুন ফিট হবে সব। নতুন ফিশিং লাগিয়েছি, নতুন ফিশিং এসে গেছে, নতুন ফিশিং লাগিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, এখন আস্তে আস্তে গিয়ারবক্স উঠাবো, বাস।